ভালো কোম্পানি বা ভালো বাহিরের মেডিসিন দিয়ে যদি করতে পারেন, ব্রিডিং কোর্সটা যদি করাইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি এক পেয়ার পাখি থেকে 60টা ডিম পাবেন, 6টা বাচ্চা ইনশাল্লাহ আসলে নেওয়া সম্ভব। মূলত লাভবার্ড পাখিটা অনেক হার্ডি একটা পাখি। ভিআইপি সিড মিক্স এক পাশে দিয়ে রাখবেন, এক পাশে আপনি সবজি দিয়ে রাখবেন, দেখবেন ওরা ফার্স্ট চুজ করবে আপনার সবজি। কারণ এরা সবজি ভুজি আমি মনে করি, কারণ আর সবজিতে আপনার এমন কোনো উপাদান নাই যে আপনি সবজিতে পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন এপিসোড। আজ আমরা এসেছি বগুড়া জেলার নারুলিতে একজন শৌখিন পাখি পালক মঈন ভাইয়ের নন ফিশার লাভবার্ড এভিয়ারিতে। আজকে আমরা মঈন ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে পাখিগুলো লালন পালন করছেন আর তার সঙ্গে কি কি পাখি আছে বিস্তারিত খুঁটিনাটি তথ্য জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। তো চলুন আমরা আর দেরি না করে মঈন ভাইয়ের খামারে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মঈন ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আপনার পরিচয়টা দেবেন। আমার নাম হচ্ছে মহিন শেখ মহিন। ফেসবুকে সবাই আমাকে মানে মহিন নামে চেনে। আমার বাসা বগুড়া সদরে, বগুড়া সাতমাথা থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে আপনার 3 কিলোমিটার। আর আমার বাসার এরিয়ার নাম হচ্ছে উত্তর নারুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মঈন ভাই, আপনি এই যে পাখি পালনের আগে আপনি কি করতেন? ভাইজান, পাখি পালন আর বর্তমান পাখি পালনেও আমি আগেও স্টুডেন্ট ছিলাম, বর্তমানেও আমি স্টুডেন্ট। হ্যাঁ, মানে পড়াশোনার পাশাপাশি আমি শখ করে পাখি পালন করি, সেই ক্ষেত্রে একটু ট্রেডিংও করি, এই আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনি স্টুডেন্ট মানে মানে ছাত্র হয়ে, হ্যাঁ, এই পাখি পালনে উদ্বুদ্ধ হলেন কিভাবে? আসলে এক সময় পালতাম কবুতর, সেখান থেকে আস্তে আস্তে আপনার পাখিতে আর কি কনভার্ট হই। পরে দেখলাম যে অনেক মানে চাহিদা বাজারে পাখির কবুতরের তুলনায় অনেক ভালো। সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে বাচ্চার পরিমাণটা অনেক বেশি কবুতরের তুলনায়। কবুতর 2টা ডিম পারে, 2টা বাচ্চা করে, আপনার 2টার বেশি চাইলেও বেশি করতে পারবেন না। বাট পাখিকে যদি আপনি ঠিক মতো সাপ্লিমেন্ট কোর্স, ভিটামিন কোর্স বা যেটা আর কি ব্রিডিং কোর্স বলে, ব্রিডিং কোর্স নামে সবাই জানে, সেটা যদি একটু ভালো ভালো কোম্পানি বা ভালো বাহিরের মেডিসিন দিয়ে যদি করতে পারেন, ব্রিডিং কোর্সটা যদি করাইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি এক পেয়ার পাখি থেকে 60টা ডিম পাবেন, 6টা বাচ্চা ইনশাল্লাহ আসলে নেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে দেখলাম যে আসলে কবুতরের থেকে অনেক আপডেট পাখি। আর পাখির নির্দিষ্ট একটা বাজার থাকে, যে ক্ষেত্রে আপনার সেল করার জন্য মানে টেনশন করতে হয় না। আর কবুতরের ক্ষেত্রে তা হয় না। আপনার বাচ্চা নামলো এক চালানে, আপনার 60 পিস 70 পিস বাচ্চা নামলো, আপনি একটা কেজে ভরায় একটা ছবি সুন্দর করে উঠায় আপনি সেল পোস্ট দিয়ে দিলেন, দেখবেন যে নেওয়ার মানুষের অভাব নেই ভাই। তো যেই কারণে আর কি আস্তে আস্তে আমার পাখি ভালো লাগে, একটু মানে বিজনেস পরিসরে আর কি পাখিটা করার আগ্রহ থেকে আর কি আপনাদের দয়া এতটুকু হয়েছে আর কি। তো আপনি সর্বপ্রথমে কত বছর আগে আপনি এই পাখির জগতে আসেন? পাখির জগতে মূলত যদি এক জোড়া বাজারিকে যেই সময় কিনছিলাম সেটা যদি হিসাব করি, তাহলে আপনার 2008-এ কিনছিলাম আমি পাখি। তখন আমি 2-3 বার মানে বাজারিকাতে সফল হতে পারিনি। পরে আস্তে আস্তে আবার বাজারিকা থেকেই শুরু আর কি আমার। সেক্ষেত্রে আপনি বলতে পারেন 2008 সালে আমি শখের বসে এক জোড়া শুরু করছিলাম। আর প্রফেশনালভাবে শুরু করছি আপনার 18 থেকে একদম প্রফেশনাল পাখির পিছনেই আর কি মানে শুরু করছি। তো ভাইয়া, এই পাখির জগতে এই যে যেরকম আপনার বাজেরিগার, আর তারপরে কোকাটেল, ডায়মন্ড ডাব, সানকনর, কনর, হ্যাঁ, এগুলো পাখি থাকতে আপনি এই লাভবার্ডে কেন আসক্ত হলেন? মূলত লাভবার্ড পাখিটা অনেক হার্ডি একটা পাখি। হার্ডি বলতে আমি এটা বোঝাচ্ছি যে এদের মানে ইমিউনিটি সিস্টেম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বেশি যে
মানে এদের রোগ হয় না বললেই চলে। আর যেটার একদমই ওই যে শুকনা যে রোগ, মানে বডিটা বের হয়ে যায়, এই রোগটা হলে একটু বাঁচানোটা কঠিন। ওই রোগ সচরাচর হয় না। আপনি যদি খাবার দাবার যদি ঠিক মতো ওদের পুষ্টির চাহিদা যোগান দিতে পারেন, বিশেষ করে এরা সব থেকে বেশি পছন্দ করে আপনি সবজি। আপনি এক বাটিতে ক্যানারি দিয়ে রাখবেন সূর্যমুখী, মানে ভিআইপি সিড মিক্স এক পাশে দিয়ে রাখবেন, এক পাশে আপনি সবজি দিয়ে রাখবেন, দেখবেন ওরা ফার্স্ট চুজ করবে আপনার সবজি। কারণ এরা সবজি ভুজি আমি মনে করি। কারণ আর সবজিতে আপনার এমন কোনো উপাদান নাই যে আপনি সবজিতে পাবেন না। আপনি এক একদিন এক একটা ইউজ করেন। এরা আপনি যদি করলা দেন, আর করলা থেকে শুরু করে মানে বাংলাদেশের যত রকম মৌসুমি সবজি আপনি পাবেন, হ্যাঁ সেটা দেবেন। আপনি সকালে দেবেন, আপনি দুপুরের মধ্যে সবজি শেষ হয়ে যাবে। বাট আপনি ক্যানারি মিলেট কিন্তু ওইভাবে থাকবে। আপনি ক্যানারি দেন, আপনি বাদাম দেন, আপনি সূর্যমুখী দেন, ওটা পরে খাবে, ওরা আগে সবজি খাবে। আপনি যদি সবজিতে যদি অভ্যাস করতে পারেন, আমার মনে হয় না যে কোনো রোগ বালাই হবে। আর লাভবাদে আসক্তি এই কারণে যে আপনি সানগুনোর পারলে কলোনিতে করতে গেলে বড় পরিসরে যদি করতে চান অনেক টাকা পয়সার দরকার। ডায়মন্ড ডাব আমি যতদূর জানি যে কলোনিতে হয়, বাট আসলে মানে সৌন্দর্যটা প্রকাশ পায় না। আর আপনি আরও কী কী পাখির কথা বলেন, আমার মূল কথা যে ওইগুলো পাখি কলোনি সেট আপের জন্য আমি মনে করি না যে উপযোগী। যাবা উপযোগী ছিল, আমি করছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পেয়েছি। পরে আমার ভালো লাগে না, আমি জাবাটা উঠাই দিছি। এখন মূল কথা হচ্ছে আর লাভ বার্ডের আপনি কলোনি কেন, আপনি কেস বলেন কলোনি বলেন, এখানে মানে এ হচ্ছে এমন একটা, আমি মনে করি পাখির মধ্যে এমন একটা পাখি যে আপনি যেভাবেই সেট করবেন এ সেভাবেই সেট। যেমন আপনি আলুটা আপনি যে কোনো রান্নাতে ইউজ করবেন, সে কিন্তু তার পজিশনটা সে ঠিক করে নেয়। হ্যাঁ, তো সেম একইভাবে আপনার লাভ বার্ডটাও সেম। আপনি কেজে দেবেন, আপনি কেজেও ভালো রেজাল্ট পাবেন। আপনি কলোনিতে দেবেন, তারা সেখানেও সেট। বাট কলোনি আপনি যদি কেজে যদি 50 জোড়া পাখি থেকে যদি আপনি 200 পিস বাচ্চা আশা করেন, সেক্ষেত্রে আপনি কলোনিতে নিশ্চয়ই 50-60 পিস বাচ্চা কম পাবেন। দ্যাটস ইট। বাট আপনি তার বেশি কিছু না। আচ্ছা আচ্ছা। তো তাহলে বোঝা যাচ্ছে যে আমরা তো দেখেছি অনেকে আমাদের কেজে খাঁচাই করেছে, হ্যাঁ, আর আপনি করেছেন কলোনিতে। কেজে করার সুবিধাটা কি আর কলোনি করার সুবিধাটা কি, এটা একটু আপনি কেজে করলে আপনি পাখির রোগটা খুব তাড়াতাড়ি নির্ণয় করতে পারবেন, আপনি বাচ্চাটা রেগুলার চেক করতে পারবেন, আপনি পাখির প্রপার পার পেয়ারের আপনি আলাদা আলাদাভাবে যত্ন নিতে পারবেন। বাট কলোনিতে আপনি তা করতে পারবেন না। কেজের সুবিধা হচ্ছে আপনার কষ্ট করতে হবে বেশি, আপনি ফলাফল পাবেন বেশি, এতটুকুই। আর কলোনিতে হচ্ছে আপনার সর্বোচ্চ সময় লাগবে দিনে 30 মিনিট। যদি আপনি চান আপনি 30 মিনিটে একটা কলোনি আপনি কভার দিতে পারবেন। আপনি একটা কলোনিতে আপনি মিনিমাম 200-250 পেয়ার লাভবার্ড পালন করতে পারবেন, কোনো ম্যাটার না। বাট আপনি 250 পেয়ার পাখি যদি আপনি কেজে সেট আপ দেন, আপনার মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে, সেটা আপনি 30 মিনিটে করতে পারতেছেন। এটা হচ্ছে আপনার কলোনিতে একটা সুবিধা। আর কলোনিতে এখন আরও একটা সুবিধার কথা বলি, সেটা হচ্ছে যে ওরা ওদের নিজের মতো স্বাধীনভাবে থাকে, ওদের বডিটা ভালো থাকে, পাখিগুলো চঞ্চল থাকে। পাখির যেগুলো বাচ্চা হয় সেগুলো হাড়ি থেকে নামার পরেই আপনি বাচ্চা হাড়ি থেকে বেরোয় যদি এদের সাথে মিক্সড হয়ে যায়, আপনি বাচ্চা আর বাবা মা আপনি আলাদা করতে পারবেন না, এতটা গ্রোথ ভালো হয়। আর কলোনিতে আপনার অসুবিধার দিক যদি তুলে ধরেন, সেই ক্ষেত্রে আপনি রোগ নির্ণয় করাটা একটু কঠিন। তারপর আপনি আলাদাভাবে সাপ্লিমেন্ট ইউজ করতে পারবেন না পার পাখিতে। আপনি কার সাথে কোনটা জোড়া সেটা আপনি রাত ছাড়া হাড়ির মুখে হাত দেওয়া ছাড়া আপনি বুঝতে পারবেন না যে কোনটার সাথে কোনটার, কারণ সব পাখি হলুদ। এইরকমই আর কি, মানে কিছু অসুবিধা কিছু সুবিধা আছে। আর আমি মূলত কলোনিতে আসক্তি হয়েছি এটাই মূল কারণ যে আমার হাতে মোটামুটি একটু সময় কম, সময় স্বল্পতার কারণে আর কি আমি কলোনিতে আসা আর কি আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি কলোনির সেট আপটা আছে, হ্যাঁ, এই সেট আপে আপনি কোন মিউটেশনের আপনি পাখিটা সেট করেছেন? আমার কাছে আপনার ইয়েলো ফিশার বলতে ফিশার আইটেম আছে আপনার 30 পেয়ার। এই 30 পেয়ারের মধ্যে আমার 25 পেয়ারই আছে আপনার ইয়েলো, মানে যেটা হলুদ আর কি। আর আপনার ইয়েলো কলার আছে আমার কাছে 4 পিস, গ্রিন অপালাইন আছে 3 পিস, আর আপনার ভায়োলেট রাখছি 1 পিস। এই মানে এটা আর কি মানে সৌন্দর্যের জন্য, যে একটা কালারের পাখি দেখতে দেখতে আসলে কেমন জানি লাগে, এই জন্য 1-2 পিস করে রাখছি, দেখতে ভালো লাগে যে সবগুলোর মধ্যে 2-1 একটু এক্সেপশনাল পাখি থাকলে ভালো লাগে। আর যেহেতু আপনি এই কলোনিতে আমার ভিডিও করতেছেন, আমার আরও একটা কলোনি আছে, সেটা হচ্ছে আপনার নন ফিশার বলতে যেটা ঠোঁটটা সাদা চোখে রিং থাকে না, আর এটার ঠোঁটটা হচ্ছে লাল, এটার চোখে রিং থাকে, এটাকে বলা হয় ফিশার মিউটেশন বা রিং মিউটেশন যে যেটা বলে।
আর ওটা হচ্ছে আমার নন রিং মিউটেশন। ওখানে আপনার ইয়েলো অপালাইন আছে, ইয়েলো পিস ফেস আছে, আর আপনার রোজি পিস ফেসটা আছে। এই 3টা মিউটেশনই ওখানে আছে, অপালাইন, ইয়েলো পিস ফেস, রোজি পিস ফেস। তো এই 3টা মিউটেশন মানে যে পাখির জন্য, হ্যাঁ, এই যে ইয়েলো ফিশার এবং ওখানে আছে নন ফিশার। এই পাখিগুলোকে যদি অ্যাডজাস্ট অ্যাকুরেট করে একই কলমে লালন পালন করা হয় তাহলে কি অসুবিধা আসবে? যদি আপনি ফিশার আইটেমটা নন ফিশার আইটেমটা এক জায়গায় করেন, সেই ক্ষেত্রে আপনার সুবিধা এখানে আদৌ আছে কিনা আমি জানি না, বাট যেটা করতেছেন আপনি সেটা বড় অসুবিধা। কারণটা কি, আমরা যারা মানে একটু লাভবাট সম্বন্ধে কিঞ্চিত হইলেও যাদের ধারণা আছে, তারা অন্তত একটা নাম আমরা বারবার শুনেছি, সেটা হচ্ছে হাইব্রিড মিউটেশন। এই হাইব্রিড মিউটেশনটা আপনার আসে হচ্ছে ফিশারের সাথে যদি কোনো নন ফিশার পাখি পেয়ার নেয়, নন রিং আর রিং এই 2টা পাখি যদি পেয়ার নিয়ে নেয় ভুলবশত, সেখান থেকে যে বাচ্চা উৎপাদন হবে তারা জন্মগত প্রতিবন্ধী। আর যেই প্রতিবন্ধী বাচ্চাকে নর্মাল বাচ্চাকে বলা হয় আপনার হাইব্রিড। এই বাচ্চাটা আপনার যতদিন বাঁচবে, ওর আয়ুকাল যতদিন, ও কোনোদিন ডিম বাচ্চা করবে না। তাহলে আমি জেনে শুনে একটা প্রতিবন্ধী বাচ্চা কেন দুনিয়াতে নিয়ে আসবো? এটার কিন্তু সম্পূর্ণ দায়ভার আমার। যদি আমি 2টা এক জায়গায় করে পালি, আমার সময় বাঁচবে, আমার জায়গা কভার হবে, আমার সব কিছু ঠিক হবে। বাট সমস্যা একটাই, আমি যে পাখিটা উৎপাদন করব সেটা আমি হয়তো বা কোনো না কোনোভাবে বাজারজাত করলাম, বাট যে নতুন পাখালের হাতে গিয়ে পড়বে সে মানে কোনো দিনও সেটা থেকে ভালো কিছু তো দূরের কথা, সে তাকে শুধু খাওয়াবে আর তার মনের খোরাকটা মিটবে। আর যারা 2-4 জন পাখি চেনে তারা এসে দেখলে বলবে, ভাই তুমি হাইব্রিড পাখিটা কেন কিনছো টাকা দিয়ে? এই কারণে ওটা উৎপাদনের কোনো প্রশ্নই আসে না, বা নন ফিশার এক জায়গায় করারও কোনো প্রশ্নই আসে না। আমি সবাইকেই বলবো যে রিং আর নন রিংটা আগে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, করার পরে আলাদাভাবে পেয়ার করে পালাটাই সব থেকে ভালো। এই আর আমাকে অনেকে মানে যে এই প্রশ্নটা করেছিল, হ্যাঁ, মানে যে আমার কমেন্টস করেছে এবং ফোনে জানিয়েছে যে ভাইয়া আপনি যেহেতু পাখির ভিডিও করেন, হ্যাঁ, লাভবার্ড এক্সপার্ট যারা আছে তাদের সঙ্গে একটু আমাদেরকে এই সাজেশনটা মানে ক্লিয়ারলি দিয়ে দেবেন। হ্যাঁ, ওই জন্য আপনাকে আমি প্রশ্ন করলাম। আমার অনেকে যারা নতুনভাবে যারা পাখি পালন করতে যাচ্ছে, ভাই তারা তো ফিশার নন ফিশার তো চেনে না। যদি হঠাৎ ভুলবশত যদি পাখি হয় তাহলে তো অবশ্যই ইতে হবে, মানে যে হাইব্রিড মিউটেশনটা আসবে। এবং আপনি যে কথাটা বললেন যে ওটা শুধু পাখি পালাই যাবে, মনের খোরাকটা মিটবে, কিন্তু আর্থিকভাবে কোনো কিছু করতে পারবে না। সুন্দর আপনি কথা বললেন। প্রিয় দর্শক, আপনাদের যে প্রশ্নটা ছিল, মঈন ভাই একজন লাভবার্ড এক্সপার্ট, আমি ভাইয়ের নিকট থেকে বিস্তারিত আপনাদেরকে জানালাম, আপনারাও জানলেন। তো ভাইয়া, আপনার এই পাখিগুলো কি বাইরে বিক্রি করেন না কোথায় বিক্রি করেন আপনি? আসলে মূল কথা ভাই, আমার এখানে ওই যারা আমাকে পার্সোনালি চেনে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার পরিচিত, তারাই মূলত আমার থেকে মানে পাখি বেশি কালেক্ট করে। আর মূলত আসলে একটা নতুন পাখাল বা নতুন বলেন পুরাতন বলেন যেই বলেন, আসলে পাখি কেনাটা নির্ভর করে সম্পূর্ণ একটা ভালো ব্রিডার, ভালো একটা মানুষ, বা যে ভালো টেক কেয়ার করে, মানে মূল কথা একটা ভালো খামারির থেকে। সে যদি পাখি কালেকশন করতে পারে, সে আমি মনে করি যে তার মধ্যে যদি মনুষ্যত্ব থাকে, সে খামারির ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, তাহলে সে তাকে ওই পাখিটা তার ঘরে যতদিন পর্যন্ত থাকবে, ওই এক পেয়ার পাখি যদি সে তার কাছে সেল করে, যতদিন তার কাছে থাকবে, সে তার কাছে সেই পাখির ভালো মন্দ, ভালো দিক খারাপ দিক যেটাই হোক, সে তার কাছে যদি প্রশ্ন করে, সে তার কাছে জবাবদিহি করতে বাধ্য। আর সে যদি মানবিক দিক থেকে এটা করে, আমার মনে হয় যে তার লাইফে কোনোদিন কাস্টমারের অভাব হওয়ার কথা না। আমি সেটাই করে থাকি। আমার যারা ভাই ব্রাদার আছে, যারা আমার থেকে 2-4টা হলেও পাখি টাখি নাই, যেই পাখি নিক, আমি তাদেরকে সবসময় মানে চেষ্টা করি যে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদেরকে সুবুদ্ধি বা সুকৌশল মানে জানিয়ে তাদেরকে মানে গাইডলাইন দেই আর কি। তারা ইনশাল্লাহ সবাই সফল। আর মূলত পাখি সেল ম্যাটারটা হচ্ছে কি, যে ভালো পাখি একজনকে দিতে পারাটাই হচ্ছে আসল মনে তৃপ্তি। এটাই। আমার তো অনেকে প্রশ্ন করে যে ভাই আমার ভালো মিউটেশনের লাভ পাঠলে, ভালো ব্রিডারের লাভ পাঠ লাগবে। হ্যাঁ, তো ভাই যদি আপনার নিকট থেকে পাখিটা চায়, তাহলে তো অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
আমার কাছে থেকে যদি কেউ রানিং পাখি নেয় তাহলে তার রাতে আসতে হবে। আচ্ছা আচ্ছা, রাতে আসলে হবে কি, আমি তাকে পুরা কলোনি ছেড়ে দিব, প্রত্যেকটা হাড়িতে প্রত্যেক পেয়ার বসে থাকবে, এক পেয়ার মনে করেন এইভাবে হাড়ির মুখে হাত দিয়ে আমি এক পেয়ার তাকে রানিং দিয়ে দিতে পারবো। ওটা আসলে কোনো ম্যাটার না। হ্যাঁ, মানে ভালো পাখি দেওয়ার পরে যখন সে বলে যে অমুক ভাইয়ের কাছ থেকে পাখিটা নিয়েছিলাম, পাখিটা অনেক ভালো কিছু করতেছে, খুব ভালো লাগে ভাই। ব্যাপারটা আসলে অনেক মজার। আসলে যারা এই মজাটা বারবার মানে পায় তাদের মানে এটা একটা নেশা হয়ে যায় যে এই মজাটা আমার বারবার দরকার। খুব ভালো লাগে ভাই। আমি একটু মজার মানুষ, এই যে বলেন রাতে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো অনেকে যারা পাখি নেবে দূর থেকে, ঢাকা চিটাগাং দূরে থেকে, তারা তো এরকম পারবে না। কিন্তু ভাই আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনার নিকট যে অবশ্যই তাদেরকে ভালো মানের না ঢাকাতে। হ্যাঁ, আপনার কথাটা ইয়ে আছে, কথাটা যুক্তিসঙ্গত বলছেন। আসলে ভাই পাখির সেক্টরটা কি, এই পাখির সেক্টর আমি বলি কথাটা খারাপ হলেও অতি বাস্তব বা অতি সত্য একটা ঘটনা। সেটা হচ্ছে পাখির সেক্টরে মানুষ আছে হচ্ছে 3 প্রকার। একটা হচ্ছে মনে করেন মানে ভালো মানুষ, মানে ফার্স্ট লেভেলের লোক, ভালো মানুষ, সে সব দিক থেকেই ভালো। একটা আছে সেকেন্ড ক্লাস লোক, যারা মনে করেন যে আপনার সাথে ভালো, উপরে উপরে ভালো, বাট ভেতরে ভেতরে মনে করেন যে আর কি মানে মানে আপনার থেকে কিভাবে তার মানে কি করে নিতে হবে সেটা অন্ধকার, এরকম এক ধরনের মানুষ আছে যারা মনে করেন যে মানে উপরে থেকে আপনার নিচে থেকে সাইজ করবে, সমস্যা নাই। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের কাজই হচ্ছে প্রতারণা করা। তো এখন যদি মানুষ চিন্তা ভুল করে তাহলে সমস্যা। আর যদি বিশ্বাস রাখে যে না এই ভাই আমাকে কখনো কোনো কিছু করবে না, সেই ক্ষেত্রে যদি একটা বিশ্বাসযোগ্য মানুষ সে চুজ করতে পারে, আমার মনে হয় যে সে কখনো ঠকবে না। তো ভাইয়া, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা প্লিজ বলবেন। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বারই ইউজ করে থাকি, সেটা হচ্ছে 01939520062। প্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মঈন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে মঈন ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ভাইকে ফোন করতে পারবেন। এবং অবশ্যই মঈন ভাই বলেছেন যে আসলে মঈন ভাই একজন সাদা মনের মানুষ, সুন্দর একজন পাখাল এবং লাভবার্ড এক্সপার্ট। অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে ভাই আপনার পাখি চাইলে, রানিং পাখি চাইলে, ভাই বলেছে রানিং পাখি চাইলে রানিং পাখিও দেবে এবং বেবি চাইলেও বেবি দেবে। আর ভাই অবশ্যই তো তাদেরকে পরামর্শ, হ্যাঁ এটা আমার পক্ষ থেকে সব সময় থাকবে তাদের জন্য। ঠিক আছে। তো মঈন ভাই, এই যে সময়টুকু নষ্ট করে এসে আপনি আমাদের এই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেল এত সুন্দর সুন্দর এবং গঠনমূলক এবং কি বলবো যে আপনি এত সুন্দর টিপস উপহার দিলেন, এর জন্য আপনাকে আবারও দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আর আপনার যেগুলো দর্শক আছে যারা আপনার চ্যানেল রেগুলার দেখে, তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা মানে সব সময় দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন, তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ একজন ভালো ইউটিউবার আপনাদেরকে সম্মান দিতে পারে একজন ভালো খামারির, এটা সবসময় মাথা রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।